হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল 7টা, আর এখন থেকে আমি আমার আজকের ভ্লগটা শুরু করছি। আই হোপ আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর নিজেকে একটু সময় দেব, মানে চুলটা একটু আঁচড়ে নেব। প্রত্যেক দিন কী হচ্ছে, স্নান করার পরে চুলটাকে আঁচড়াচ্ছি, তখন না অনেকটা চুল উঠে আসছে। তাই ভাবছি আজকে একটুখানি সিরাম লাগিয়ে নিয়ে তারপরে চুলটাকে একটুখানি উঁচু করে খোপা করে নেব। কেননা আমার না গরমের মধ্যে একদমই ভালো লাগে না চুল ছেড়ে রাখতে। পিঠের মধ্যে চুলগুলো না পড়লে ভীষণ একটা বিরক্তিকর ব্যাপার লাগে। আর তাছাড়া না আজকে একটু কাজটা বেশি আছে, বেশি বলতে খুব একটা বেশি না। ভাবছি ফ্রিজটাকে একটু পরিষ্কার করে নেব, যেহেতু কদিন বাদেই বাড়ির পুজো আসছে, আর পুজোর আগে তো একটু একটু করে কাজ সেরে রাখতে হবে। আমাদের বাড়ির যে মনসা পুজোটা, সেটা হয় হচ্ছে ভাদ্র মাসের শেষের দিন, মানে যেদিন বিশ্বকর্মা পুজো হয় সেদিন আমাদের বাড়িতে হয় মনসা পুজো। তো এতে করে কি হয়, পুজোর আগে যেহেতু ঘরটা ঝাড়পোছ করা হয়, তাই নতুন করে না দুর্গা পুজোর সময় আর পরিষ্কার করতে হয় না। কিন্তু এবার তো দুর্গা পুজোটা একটু দেরি করে পড়ায় মনে হচ্ছে আবার দুর্গা পুজোর আগেও ঘর পরিষ্কার করতে হবে, ঝাড়পোছ করতে হবে। আর কেন জানো তো, যেহেতু আমাদের বাড়িটা একদম রাস্তার সামনে হয় না, প্রচণ্ড ধুলো ময়লা হয়। মানে আজকে পরিষ্কার করবো তো দুদিন পরে আবার ভর্তি হয়ে থাকবে ঘরে। বিশেষ করে আমার এই যে কাচের জানলাগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে তো প্রচণ্ড ধুলো হয়। তাই ভাবছি আগে এই জানলাগুলো আমি একদিনে পরিষ্কার করব, কারণ এই জানলাগুলো পরিষ্কার করতে না খুব সময় লাগে। আর প্রত্যেক দিন সম্ভব না যে অনেকটা করে সময় দিয়ে দিয়ে জানলাগুলো পরিষ্কার করা। তো যাই হোক, এদিকে আমার বিছানাটা গুছিয়ে নিয়েছি। এবার একটুখানি ঘরটা ঝাঁট দিয়ে নেব, যেহেতু একটু পরে ঘর মুছতে আসবে। আর উনি কী করে, ঘরটা না ভালো করে একটু ঝাঁট দেয় না, যেহেতু খাটের তলামলা একদমই পরিষ্কার করে না। তার জন্য আমি কী করি, আমি একটু ঘরটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিই, তাহলে উনি একটু সুন্দর করে মুছে নেয়। আর আমার জানো তো ভীষণই একটা পিটপিটানি রোগ আছে বলতে পারো। সেটা তোমার হচ্ছে কি হয়, কেউ যদি আমার ঘরটাকে ঝাড় দেয় বা কেউ যদি মুছে দিয়ে যায়, সেটা না আমার একদমই ভালো লাগে না। আমার যেন কেন মনে হয় যে এখানে হয়তো নোংরা পড়ে আছে, বা ওখানে খাটের নিচটা হয়তো ধুলো পড়ে আছে। মানে কি হয়, মন থেকে আমি শান্তি পাই না। তো মাঝে মাঝে কী করি, আমি এরকম প্রতিদিনই তো এমনি ঘরটা ঝাড় দিয়ে রাখি, তাও মাঝে মাঝে কী করি, উনি মুছে গেছে তো আমি না তারপরে আমার যতই দেরি হোক আমি আবার নতুন করে না ঘরটাকে মুছি। কেন জানি না মন থেকে একটা আমার কেমন অস্বস্তি লাগে, মানে যতক্ষণ আমি নিজে না করছি। আর আমার যে কোনো কাজই বলো, ধরো জামা কাপড় ভাঁজ করা বলো বা ঘর বিছানা গোছানো বলো, মানে এইগুলো না কেউ যদি আমাকে করে দেয়, তাহলে না আমার ঠিক ভালো লাগে না। আমার কেন জানি না মনে হয় যে ভালো হয়নি। তো আমি কী করি, ওইগুলো আবার নতুন করে করি। এর জন্য আমি কাউকে না কোনো সময় বলি না যে আমার বিছানা গুছিয়ে দাও বা জামা কাপড়গুলো ভাঁজ করে দাও, মানে এইরকম আর কি। তো ঘরঠর আমার পরিষ্কার করা হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। আর এখানে বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা। আর উচ্ছেগুলো না কদিন ধরে এনে রেখেছিল বাবা, কিন্তু এগুলো আর কিছুই করা হচ্ছিল না। তো ভাবলাম আজকে কটা ভাজা করে ফেলি, এর মধ্যে থেকে কটা নষ্টও হয়ে গেছে। তো উচ্ছে ভাজাটা হয়ে গেছে, আর এখন বসিয়ে দিচ্ছি হচ্ছে লাউ পাতা বাটা। এখানে তেল দিয়ে আর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তারপরে হচ্ছে লাউ পাতাগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, এবার এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু খেতে দারুণ হয়। তোমরা খেয়েছো কিনা অবশ্যই জানিও, হয়তো তোমরা খেয়েছো, কিন্তু আমি যেভাবে রান্নাটা করি তোমাদের কাছে সেটাই শেয়ার করছি। তো এবার পাতাটার মধ্যে একটুখানি নুন দিয়ে এটাকে একটুখানি নাড়া দিয়ে তারপরে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আর ঢাকা দিয়ে দিলে কি হবে, এটা থেকে যে জলটা ছাড়বে তাতেই না পাতাটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো পাতাটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখানে মা হচ্ছে আলু পোস্ত রান্না করছে ছেলের জন্য। আর এই যে পাতাটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার এটাকে নামিয়ে পাটায় বেটে নেব। আর এটা অনেকে মিক্সিতেও বাটে, কিন্তু মিক্সারের থেকে না তোমার পাটার মধ্যে যদি বাটা হয় তাহলে খেতে ভীষণ স্বাদ হয়। আর এই দেখো আমার বাটাটা হয়ে গেছে, আমি বাটিনি, পাতাটা মাই বেটে দিয়েছে। আর এই দেখো, আর খেতে দারুণ হয়েছিল। একটু ঝাল ঝাল হয়, ঝাল দিলে একটু বেশি ভালো লাগে। আর এখানে আমি রান্না করব হচ্ছে লাউয়ের ডাঁটাগুলো যে ছিল, সেই ডাঁটাগুলো আলু আর বেগুন দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে, এটা হচ্ছে শুটকি মাছ রান্না করব। এই রান্নাটাও খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই জানিও যে তোমরা খেয়েছো নাকি, কিন্তু এইভাবে করো, আমি যেভাবে আজকে করছি মানে রেসিপিটা।
আমি যেভাবে জানি আর কি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভাজা করে নিয়েছি, আর শুটকি মাছের মধ্যে না শুটকি মাছ আর লঙ্কা আর রসুন দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে করে নিয়েছি। তারপরে হচ্ছে এবার এই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি শুটকি মাছটা দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার এতে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব, আর একটুখানি সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি। আর যেহেতু আমাদের বাড়িতে না ঝালটা খাওয়া হয় একটু বেশি, তাই আর এই তরকারিটা না একটু ঝাল হলেই ভালো লাগে, বেশ একটু ঝাল ঝাল টাইপের হবে। আর কি হবে, একটুখানি চিনি দেব, কারণ একটুখানি চিনি দিলে তরকারির রঙটা সুন্দর হবে, কিন্তু আমাদের বাড়িতে একদমই মিষ্টি কেউ পছন্দ করে না। তো দেখো তরকারিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বেগুনগুলো দিয়ে দেবো, যেহেতু বেগুনটা আগে দিলে কি হবে একদম গলে যাবে, তার জন্য আমি বেগুনটা আগে দিইনি। এটাকে একটু কষিয়ে তারপরে বেগুনটা দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এর মধ্যে না এক ফোঁটাও আমি জল দেবো না, এইটা ঢেকে আঁচটা কমিয়ে রাখলে এটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে একদম। তো আমি 20 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, আর দেখো তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার আর একটুখানি নাড়াচাড়া করে তারপরে এটাকে আমি নামিয়ে দেব। আর এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, তোমরা অবশ্যই বাড়িতে একবার করে দেখো। তো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট, আর আজকে আমাদের রান্না হয়েছে মোচা, উচ্ছে ভাজা আর পাতা বাটা তো দেখলেই, আর হয়েছে আলু পোস্ত, এদিকে হয়েছে চালতা দিয়ে মুসুর ডাল। তো চলো আমি এবার চলে এসেছি ওপরের বারান্দায় ফ্রিজটা পরিষ্কার করে নিতে। আর আমাদের এই ফ্রিজটার মধ্যে না মাছ মাংস বলো সবজি এগুলো না কিছুই রাখা হয় না, ওগুলো রাখার জন্য নিচে আমাদের আর একটা ফ্রিজ আছে। তো এই ফ্রিজটা আমরা নিরামিষ ফ্রিজ হিসাবেই ব্যবহার করি। আর আমি হচ্ছে এর মধ্যে তোমার টুকটাক খাবার রাখি, যেমন ধরো একটু জল, বাটার বা আমার ছেলের ফল খাওয়ার ফল টল এইগুলোই রাখা হয়। আর তার জন্য দেখো ফ্রিজটা যে খুব একটা বেশি নোংরা হয়েছে তা কিন্তু না, অল্পই নোংরা হয়েছে। আর দেখো যেহেতু বাড়িতে পুজো, আর পুজোর সময় কি হয় ঠাকুরের ফুল, তারপরে মিষ্টি ফল, তারপরে অনেক সময় বেঁচে যাওয়া প্রসাদ এগুলো না এই ফ্রিজটার মধ্যেই রাখতে হয়। আর যেহেতু ফুলটা না পুজোর আগের দিন এনে রাখা হয়, আর ফুলটা বাইরে রাখলে কীরকম একটা হয়ে যায়, তার জন্য তোমার ফুলটাও ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হয়। এবার যদি আমি ফ্রিজটাতে যতই হোক আমি তো একটু হলেও খাবার রাখি, এবার যদি আমি পরিষ্কার না করি তো কেমন একটা দেখায় না বলো, যতই হোক ঠাকুরের জিনিস রাখবো। তো যাই হোক আমি এবার ফ্রিজটাকে পরিষ্কার করার জন্য এক বালতি জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি সার্ফ আর দিয়ে দিয়েছি কোলগেট। আর জানো তো এই টিপসটা না ফ্রিজ পরিষ্কার করার কাছে দারুণ কাজ দেয়। আমি আগে জানতাম না যে কোলগেট দিয়ে এরকমভাবে ফ্রিজ পরিষ্কার করে, তো আমি না একজনের মুখে শুনেছি যে এরকম করে নাকি ফ্রিজ পরিষ্কার করা যায়। তো আমি আজকে সত্যিই ট্রাই করে দেখলাম, কিন্তু এই টিপসটা দারুণ কাজে দিয়েছিল জানো তো, খুব সময়টাও অল্প লেগেছিল, আর ফ্রিজটা খুব অল্প সময়ে একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তোমরাও যদি ফ্রিজ পরিষ্কার করো তাহলে অবশ্যই এই টিপসটা কাজে লাগিও, এটা কিন্তু দারুণ উপকারী, দারুণ কাজে দিয়েছে আমার। আশা করব তোমাদেরও অনেকটাই কাজে লাগবে। আর জানো তো অনেকেই আছে যে ফ্রিজ পরিষ্কার করার সময় কি করে এক গাদা সার্ফ বা এক গাদা ডিটারজেন্ট পাউডার এইগুলো দিয়ে তারপরে ফ্রিজ পরিষ্কার করে, কিন্তু এইগুলো দিয়ে না ফ্রিজ একদমই পরিষ্কার করা উচিত নয়। এগুলো দিয়ে যদি বেশি ব্যবহার করো তাহলে কি হবে, তোমার ফ্রিজের ভেতরের অংশে বা বাইরের অংশে বলো অনেকটাও সেই মরিচা পড়ে যাবে আর কি, তখন কি হবে ফ্রিজটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো এইগুলো না একদমই উচিত না ব্যবহার করা। তো যাই হোক আমি একবার হচ্ছে জল দিয়ে মুছে আবার জল পাল্টে পরিষ্কার জল নিয়ে এসেছি। এবার এটা দিয়ে ফ্রিজটাকে আমি আর একবার ভালো করে মুছে নেব। তারপরে কি করব, একটা শুকনো ন্যাকড়া দিয়েও পারলে মানে ফ্রিজটা মোছা যায়, কিন্তু আমি একবার মুছে নিয়েছি ভেজা ন্যাকড়া দিয়েই। তারপরে কি হয়েছে, আমার যেহেতু পাখা চলছে তো মোছার সঙ্গে সঙ্গে না আমার ফ্রিজটা শুকিয়ে যাচ্ছে, তার জন্য আমার আর শুকনো ন্যাকড়া দিয়ে মোছার কোনো দরকার নেই। তো যাই হোক আমি ফ্রিজের বাইরের অংশটাও এই শুধু সুতির কাপড় দিয়েই মুছে নেব। আর বাইরের অংশটা মোছার সময় একদমই আমি কোনো ডিটারজেন্ট পাউডার বা কোলগেট কোনো কিছুই ব্যবহার করব না, শুধু এমনি সুতির ন্যাকড়াটা জলে ধুয়ে চিপে ভালো করে চিপে তারপরে মুছে নেব। তো যাই হোক আমার আজকের এই টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, প্লিজ একটা লাইক করে দিও, আর শেয়ার করতে ভুলে যেও না। আর এইরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে
দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আর পাশে রাখা বেল আইকনটি অল করে দিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমার ফ্রিজটা কি সুন্দর পরিষ্কার চকচকে হয়ে গেছে। এবার আমি ফ্রিজের ভেতরের যে জিনিসগুলো আছে সেইগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইগুলোকে একদমই স্কচব্রাইট দিয়ে ধোবে না, তাহলে কি হবে এইগুলোর ওপর একটা দাগ দাগ পড়ে যাবে। আর যদি স্কচব্রাইট ব্যবহার করো তাহলে নরম যে স্পঞ্জ টাইপের স্কচব্রাইটগুলো হয় সেইগুলো অবশ্যই ব্যবহার করবে। তো আমি ফ্রিজের ভেতরের এই জিনিসগুলো ধোয়ার সময় একটুখানি শ্যাম্পু ভেজানো জল দিয়ে আর একটা ন্যাকড়া দিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে নিয়েছি। এবার একটু জল ঝরানোর জন্য উপর করে রেখে দিয়েছি। তো বন্ধুরা এখন বাজে বিকেল 4:30, এই 5টা মতো বাজে। আমার ফ্রিজের জিনিস এইগুলো সব শুকিয়ে গেছে। তো এইগুলো এবার আমি ফ্রিজের মধ্যে লাগিয়ে নেব। আর এইগুলো কি হয় জানো তো, খোলার সময় তো আমি একটা একটা করে টেনে টেনে খুলে ফেলি, কিন্তু লাগানোর সময় আমার আর মনেই থাকে না যে কোনটার মধ্যে কোনটা লাগানো ছিল। তো এইটা আমার ভীষণ ভুল হয়। তো কি হয়েছে, আজকে এইগুলো লাগাতেই আমার 1 ঘন্টা সময় চলে গেছে। ফ্রিজটা পরিষ্কার করতে না যতক্ষণ সময় লেগেছিল তার থেকে বেশি সময় লেগে গেছে আমার এইগুলো লাগাতে। আর ফ্রিজটার মধ্যে তোমরা 3টে যে থাক দেখতে পাচ্ছ, আমার যে নিচে যেটার মধ্যে সবজি থাকে ওই বাক্সটার ওপরের যে ঢাকনাটা ছিল না, ওইটা যেহেতু কাচের ছিল। আর এইগুলো না প্রত্যেক ভেতরের ওই তিনটেই কাচের, 3টে থাকি কাচের। তো কি হয়েছে, আমি একবার এরকম পরিষ্কার করতে গিয়ে না আমার ওই একটা কাচ ভেঙে গেছে। তো যাই হোক, আর ফ্রিজের মধ্যে যাতে দুর্গন্ধ না হয়, ফ্রিজটা বন্ধ থাকলে দেখবো অনেক সময় দুর্গন্ধ একটা বেরোয় হট করে খুললে পরে, তার জন্য ভেতরে আমি একটা লেবু কেটে দিয়ে রাখলাম। তো বন্ধুরা এখন বাজে সন্ধে 7টা মতো বাজে। আর আজকে যেন কি হয়েছে, দুপুরবেলা কাজ টাজ করার পরে মানে হচ্ছে রান্না বান্না করে তারপরে ফ্রিজ ট্রিজ পরিষ্কার করার পরে আমি না খাওয়া দাওয়া যেই করেছি আর শরীরটা ভীষণ ছেড়ে দিয়েছে, আর ইচ্ছে করছিল না যে ভিডিওটা কন্টিনিউ করি। তো কি করেছি, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখছি যে সন্ধে 7টা প্রায় বেজে গেছে, 7টা মতো বাজে। তো চলে এসেছি আবার রান্নাঘরে, এখন করে নিচ্ছি একটু চা। তারপরে চাটা খেয়ে আবার ছেলেকে নিয়ে একটু পড়তে বসাতে হবে, তারপরে আবার রাতের রান্নাও বাকি আছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।